দুইটি কোলের ছেলে গেছে পরপর, বয়স না হতে হতে পুরা 2 বছর। এবার ছেলেটি তার জন্মিল যখন, স্বামীরেও হারালো মল্লিকা। বন্ধুজন বুঝাইল পূর্বজন্মে ছিল বহু পাপ, এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ। শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে, অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয়ে প্রায়শ্চিত্তে দিল মন। মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে। ব্রত ধ্যান উপবাসে অন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দীপে নৈবেদ্যে চন্দনে পূজাগৃহে। কেশে বাঁধি রাখিল মাদুলি, কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি। শুনে রামায়ণ কথা। সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে। বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনীচে, সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তান লাগি। সূর্য চন্দ্র হতে পশু পক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে। পাছে কেহ করে ক্ষোভ, অজানা কারণে পাছে কারো লাগে ব্যথা। সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে। যখন বছর 1.5 বয়স শিশুর, যকৃতের ঘটিল বিকার। জরাতুর দেহখানি শীর্ণ হয়ে আসে। দেবালয়ে মানিল মানত মাতা, পদামৃত লয়ে করাইল পান। হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ, ব্যাধি শান্তি নাহি মানে। কাঁদিয়া শুধালো নারী, ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হলো দূর? দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই, দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই। তবু কি নেবেন তারা আমার বাছারে, এত ক্ষুধা দেবতার? এত ভারী ভারী নৈবেদ্য দিলাম খেতে বেচিয়া গহনা, সর্বস্ব খাওয়ানো তবু ক্ষুধা মিটিল না। ব্রাহ্মণ কহিল, বাছা এই যে ঘোর কলি, অনেক করেছ বটে, তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো? সত্য যুগে যা পারিত তা কি আজ পারো? দানবীর কর্ণ কাছে ধর্ম যবে এসে পুত্রেরে চাহিল খেতে ব্রাহ্মণের বেশে, নিজ হস্তে সন্তানে কাটিল। তখনই সে শিশুরে ফিরিয়া পেল চোখের নিমেষে। শিবী রাজা সেন রূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে। পাইল অক্ষয় দেহ। নিষ্ঠা এরে বলে, তেমন কি এ কালেতে আছে ভূমণ্ডলে? মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে। তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী, না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে। শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল। গেল সে সাগরে, কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে, মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে। এ মোর প্রথম পুত্র, শেষ পুত্র এই। এ জন্মের তরে আর পুত্র আশা নেই। যেমনই জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতী শিশু লয়ে আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল। নিষ্ঠা এরে বলে। মল্লিকা ফিরিয়া এলো নত শির করে, আপনারে ধিক্কারিল। এতদিন ধরে বৃথা ব্রত করিলাম, বৃথা দেবার জন্য নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না। ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন, জ্বরাবেশে, অঙ্গ যেন অগ্নির মতন। ওষুধ গিলাতে যায় যত বার পড়ে যায়,
কণ্ঠ দিয়া নামিল না আর, দন্তে দন্তে গেল আঁটি। বৈদ্য শির নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি। সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শয়ন শিয়রে একা সুকাতুরা নারী। শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে। নারী কাঁদিল কাতর, ও মালিক, ওরে সোনা, এই যে মা তোর, এই যে মায়ের কোল, হয় কি রে বাপ? বক্ষে তারে চাপি ধরি তারে জ্বর তাপ, চাহিল কাড়ি আনিতে অঙ্গে আপনার প্রাণপণে। সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল, ক্ষীণ দ্বীপ লিবিল তখনই। সহসা বাহির হতে কল কল ধ্বনি বসিল গৃহের মাঝে। চমকিয়া নারী দাঁড়ায় উঠিল বেগে শয্যাতল ছাড়ি, কহিল, মায়ের ডাক ওই শোনা যায়, ওমর দুঃখিনীর ধন পেয়েছি উপায়। তোর মার কোল চেয়ে সুশীতল কোল আছে ওরে বাছা, জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবী জলে, এসেছে জোয়ার পূর্ণিমায়। শিশুর তাপিত দেহভার বক্ষে লয়ে মাতা গেল শূন্য ঘাট পানে। কহিল, মা, মার ব্যথা যদি বাজে প্রাণে, তবে শিশুর তাপ দেগো মাজুরায়ে। একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে। এত বলে সমর্পিল জলে অচেতন শিশুটিরে লয়ে করতলে চক্ষু মুদে। বহুক্ষণ আঁখি মেলিল না, ধ্যানে নিরখিল বসি মকর বাহনা। জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এনেছেন, রাখি তার শিরে একটি পদ্মের দল। হাসি মুখে ছেলেরে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়ায়েছে কর। কহে দেবী, রে দক্ষিণী, এই তুই ধর, তোর ধন তোরে দিনু। রোমাঞ্চিত কায় নয়ন মেলিয়া কহে, কই মা, কোথায়? পরিপূর্ণ চন্দ্রালোকে বিউভলা রজনী, গঙ্গা বহে চলি যায় করি কলধ্বনি। চিৎকারে উঠিল নারী, দিবিনে ফিরায়, দিবিনে ফিরায়, দিবিনে ফিরায়, দিবিনে ফিরায়। মরমরিল বনভূমি দক্ষিণের বায়ে। পঞ্চ নদীর তীরে বেনি পাকাইয়া শিরে দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ, নির্মম নির্ভীক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলেছে দিক। নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক। অলখ নিরঞ্জন, মহারব উঠে বন্ধন টুটে করে ভয় ভঞ্জন। বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন। পঞ্জাব আজি গরজি উঠিল, অলখ নিরঞ্জন। এসেছে সে একদিন, লক্ষ পরাণে শঙ্কা না জানে, না রাখে কাহারও ঋণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। পঞ্চ নদীর ঘিরি 10 তীর, এসেছে সে একদিন। দিল্লি প্রাসাদ কুটে হোথা বারবার বাদশা জাদার তন্দ্রা যেতেছে ছুটে। কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে। কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে। পঞ্চ নদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে। লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চ নদীর তীরে। মোঘল শিখের রণে মরণ আলিঙ্গনে কণ্ঠ পাকড়ি ধরিল আঁকড়ি 2 জনা 2 জনে।
দংশন ক্ষত সেন ও বিহঙ্গ যুঝে ভুজঙ্গ শনে, সেদিন কঠিন রণে জয় গুরুজির, হাঁকে শিখ বীর সুগভীর নিঃসনে। মত্ত মোগল রক্ত পাগল দিন দিন গর্জনে। গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দী হইল তুরানী সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে। বন্দা সমরে বন্দী হইল গুরুদাসপুর গড়ে। সম্মুখে চলে মোগল সৈন্য, উড়ায় পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি। শিখ ৭০০ চলে পশ্চাতে, বাজে শৃঙ্খল গুলি, রাজপথ পরে লোক নাহি ধরে, বাতায়ন যায় খুলি। শিখ গরজয় গরজের জয়, পরাণের ভয় ভুলি, মোগলে ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি। পড়ি গেল কাড়াকাড়ি, আগে কেবা প্রাণ করিবেক দান, তারই লাগি তাড়াতাড়ি। দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি, জয় গুরুজির কহি শতবীর শত শির দেয় ডারি। সপ্তাহকালে ৭০০ প্রাণ নিঃশেষ হয়ে গেলে, বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে, কহিল ইহারে বোধিতে হইবে নিজ হাতে অবহেলে। দিল তার কোলে ফেলে কিশোর কুমার, বাঁধা বাহু তার বন্দার এক ছেলে। কিছু না কহিল বাণী, বন্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি। ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি, শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণে সুখানি। তারপরে ধীরে কটিবাস হতে ছুরিকা খসায় আনি, বালকের মুখ চাহি গুরুজির জয়, কানে কানে কয় রে পুত্র ভয় নাহি। নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপে সভাতল, বালক উঠিল গাহি গুরুজির জয় কিছু নাহি ভয়, বন্দার মুখ চাহি। বন্দা তখন বাম বাহু পাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে, গুরুজির জয় কহিয়া বালক লুটালো ধরণী তলে। সভা হল নিস্তব্ধ, বন্দার দেহ ছিঁড়িল ঘাতক সাঁড়াশি করিয়া দগ্ধ। স্থির হয়ে বীর মরিল, না করি একটি কাতর শব্দ। দর্শক জন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ। পত্র দিল পাঠান কেশর খাঁড়ে, কেতুন হতে ভুনাগ রাজার রানী। লড়াই করে স্বাদ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলব আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ে কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চাড়া। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁখি দিল আঁখির পাতে। গন্ধবর রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চাড়া। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কেকার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি,
মুলতানেতে তান ধরেছে বাঁশি, এলো তখন 100 রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ফাগের থারি, নীতিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। আঁখের ঠাড়ে চতুর হাসি হেসে, কেশর তবে কহে কাছে আসে, বেঁচেলাম অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী, হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ, রঙ্গ ভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে। নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে। ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুজ্ঝটিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। বক্ষ কেন উঠছে না গো দুলি, নারীর পায়ের বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেসুর বলি। তেমন করে কাকুন বাজছে না, চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা। বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে, রাজপুতানির নাই কো কোমলতা। তান ধরিয়া ইমন ভূপালিতে, বাঁশি বেজে উঠল দ্রুত তালে। কুণ্ডলিতে দোলে মুক্তা মালা, কঠিন হাতে মোটা সোনার বালা। দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে। তান ধরিয়া ইমন ভূপালিতে, বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কেশর কহে তোমারই পথ চেয়ে, দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে আমারও সেই দশা। 100 সখী হাসিয়া বিবসা, পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রবের মতো, উঠল বেজে কারা না কারা। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি। সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানারা। কুঞ্জবনের তরু তলে তলে, উঠল বেজে কারা না কারা। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত। মন্ত্রে যেন কোথাও থেকে রে, বাহির হলো নারী শয্যা ছেড়ে। 100 বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে 100 সাপের মতো। স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে, মত্ত কোকিল বিরাম না জানে। কেতুনপুরে বকুল বাগানে, কেশর খায়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা। মরাঠা দস্যু আসিছে রে ওই, করো করো সবে সাজ। আজমির গড়ে কহিলা হাঁকিয়া, দুর্গেশ দুমরাজ। বেলা দুপোহরে যে যাহার ঘরে সেঁকিছে জোয়ারি রুটি, দুর্গ তোরণে নাকারা বাজিতে বাহিরে আসিল ছুটি।
প্রাকারে চড়িয়া দেখিল চাহিয়া, দক্ষিণে বহু দূরে আকাশ জুড়িয়া উড়িয়াছে ধুলা মারাঠি অশ্ব ঘুরে। মরাঠার যত পতঙ্গ পাল কৃপান অনলে আজ, ঝাঁপ দিয়া পড়ি ফিরে নাকো যেন গর্জিলা দুমরাজ। মারোয়ার হতে দূত আসি বলে, বৃথায় সৈন্য সাজ, হ্যারোয়ে প্রভুর আদেশপত্র দুর্গেশ দুমরাজ। সিন্ধে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাদের ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি। বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমির গড় দিবে মারাঠার করে। প্রভুর আদেশে বীরের ধর্মে বিরোধ বাঁধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ দুমরাজ। মারোয়ার দূত করিল ঘোষণা, ছাড়ো ছাড়ো রণসাজ। রহিল পাষাণ মূরতি সমান দুর্গেশ দুমরাজ। বেলা যায় যায় ধুধু করে মাঠ, দূরে দূরে চরে ধেনু, তরুতল ছায়ে সকরুণ রবে বাজে রাখালের বেনু। আজমির গড় দিলা যবে মোরে পণ করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব না এ জীবনে। প্রভুর আদেশে সে সত্য হয় ভাঙিতে হবে কি আজ। এতিক ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ দুমরাজ। রাজপুত সেনা সরসে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়ায়ে রহিল তরুণে দুর্গেশ দুমরাজ। গেরুয়া বসনা সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পারে, মারাঠা সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গ দ্বারে। দুয়ারের কাছে কে ওই শয়ান, ওঠো ওঠো খোলো দ্বার। নাহি শোনে কেহ, প্রাণহীন দেহ সাড়া নাহি দিল আর। প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ মিটাতে আজ, দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ।